দেখতে কিন্তু অনেক হেভি ভাই, এটা একজনে পারবে না, এটা আপনার দুইজন উড়াইতে লাগবে। মানে এত ওয়েট। 750 ওয়াট, 750 ওয়াট, পাঁচটা ফ্যান, পাঁচটা বাতি, ব্যাটারি চার্জ দিতে পারবেন, এসি প্রোটেক্টর আছে, ডিসি প্রোটেক্টর আছে, এসির আউটপুট আছে, তারপর ভোল্ট মিটার আছে। বাসা বাড়ির জন্য একটা প্লাট বা দুইটা ইউনিট, এগুলোর জন্য আপনার বেস্ট হবে। নতুন মডেলের একটা জেনারেটর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কত কিলো ভাই? এটা আপনার 5 কিলো। এটা হচ্ছে আপনার হুন্ডাই ব্র্যান্ড। এটা হচ্ছে কি আপনার 1 কিলো, এটা হচ্ছে একটু বড়। এটা বডিটা বড়। জি জি, 5000 ওয়াট। আপনার যেখানে সব ডিটেইলস আছে, 220 ভোল্ট সবকিছু দেওয়া আছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জেনারেটরের কালেকশন দেখাবো। এখানে কিন্তু আমরা ছোট বড় সব ধরনের জেনারেটরগুলো রেখেছি। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় কালেকশন আছে, বড় সাইজ, এটাও বড়, আবার উপরে আছে ছোট। তো আমাদের সাথে আছে নাজমুল ভাই। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। তো নাজমুল ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে, লোকেশনটা বলে দিবেন আমাদের। আমাদের লোকেশন হচ্ছে গিয়ে আপনার ঢাকা নবাবপুর, আপনার নবাবপুর টাওয়ারের আগে 192 হোল্ডিং, নাজমুল এন্টারপ্রাইজ, রূপার হোটেল বললে যে কেউ দেখা দেবে। আর এটা কিন্তু নবাবপুর টাওয়ারের আগে। আপনারা গুলিস্তানের হানিফ ফ্লাইওভার নিতে চলে আসবেন। গুলিস্তানের শেষ প্রান্ত, নবাবপুরের শুরু। তো কিছুক্ষণ হাঁটলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন 192 নাম্বার রোড আর কি। এটা আপনার রোড নাম্বারটা মনে রাখবেন, তাহলেই হবে। নবাবপুর টাওয়ারের একটু আগে। আর তারপরে যদি চিনতে সমস্যা হয়, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো ভাই, আপনাদের কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা আমাদের একটু বলে দিবেন। ভাই, কুরিয়ার কন্ডিশন যেগুলো আপনার ছোট মাল, সেগুলো আপনার দাম অনুযায়ী আপনার কন্ডিশনটা আপনার মানে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, 500-1000 টাকা অ্যামাউন্ট অনুযায়ী অ্যাডভান্স দিবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবে। তো বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন দেখিয়ে দিব দর্শক আপনাদেরকে। এটা দিয়ে শুরু করব, সবচেয়ে ছোট যেটা আছে। ভাই, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? এটা হচ্ছে কি আপনার 750 ওয়াট। 750 ওয়াট লোড দেওয়া যাবে। ফ্যান, পাঁচটা বাতি এনায়াসে চালাতে পারবে। এটা টু স্টক, পেট্রোল মোবিল মিক্স করে চালাতে হয়। পেট্রোল মোবিল মিক্স করে দিতে হয়। আচ্ছা, তো দর্শক, টু স্টক জেনারেটরও কিন্তু আপনারা ব্যাটারি চার্জ দিতে পারবেন। তারপর এসি প্রোটেক্টর, ডিসি প্রোটেক্টর, এসির আউটপুট সবই কিন্তু আছে। মোটামুটি সব ধরনের ফাংশনালিটি দেওয়া আছে। তো ভাই, এটা প্রাইস কত রাখতেছেন? এটা প্রাইস রাখতেছে আপনার প্রাইস রাখবো আপনার হচ্ছে 9500 টাকা। 9500 টাকা। তো দর্শক, আপনারা কিন্তু খুবই কম দামে জেনারেটর নিতে পারবেন। এই ধরনের জেনারেটর যারা ছোট ফ্যামিলি আছে, এছাড়া বাইরে আপনারা যারা পিকনিক করেন, তাদের জন্য কিন্তু এই ধরনের জেনারেটর উপযুক্ত। তো ছোট চায়ের দোকানে, তারপর মুদি দোকান, যেগুলো টঙ্গের দোকান বা রাস্তার পাশে দোকান আছে, জেনারেটর প্রয়োজন। তো এটা হচ্ছে তাদের জন্য বেস্ট হবে। কিরকম ব্যাকআপ দিবে? এটা 1 লিটার হচ্ছে ঘন্টায় 1 লিটার তেল খাবে এটা আপনার। 1 লিটার? জি জি। আচ্ছা, ঠিক আছে। আসলে একটু কম বেশি হয় আর কি। জি জি। ভাই, এরপরে যেটা আছে, আর এটা হচ্ছে আপনার এই যে একটা 4 স্টক, এটা হচ্ছে আপনার 1 কিলো, ঠিক আছে, বলবো কোম্পানি আছে। আসলে কিন্তু এটা অরিজিনাল বলবো না, সব হচ্ছে আপনার চাইনিজ। এগুলো আপনার চাইনিজ, তবে কোয়ালিটি মোটামুটি গুড কোয়ালিটি, ভালোর দিকে, ঠিক আছে। এখানে তো আপনার হোন্ডা জাপান লেখা আছে ভাই, ঠিক আছে। আমরা জাপান করে বিক্রি করি না ভাই। এগুলো হচ্ছে আপনার হোন্ডা নাম আছে, চাইনিজ ব্র্যান্ড, তবে এটার ভিতরে সবচেয়ে কোয়ালিটি ভালো। আচ্ছা, কোয়ালিটি ফুল আর কি। আচ্ছা, আমরা যদি এটা দেখি দর্শক, এটা কিন্তু ব্যাটারি কোম্পানি না, এটা হচ্ছে চাইনিজ একটা জেনারেটর, তবে ভালো মানের, ভালো কোয়ালিটির। আর এটাও কিন্তু আপনারা ব্যাটারি চার্জ দিতে পারবেন, এসি প্রোটেক্টর আছে, ডিসি প্রোটেক্টর আছে, এসির আউটপুট আছে, তারপর ভোল্ট মিটার আছে। আর এটা কত ওয়াট লোড দেওয়া যাবে ভাই? এটা আপনার 1000 ওয়াট লোড দিতে পারবেন। 1000 ওয়াট লোড দিতে পারবে, 1 কিলো আর 1 কিলো যেটাকে বলা হয়। তো এটা প্রাইসটা কত রাখতেছেন? এটা প্রাইস রাখতেছি আপনার মাত্র হচ্ছে 13500 টাকা হোলসেল প্রাইসে। আচ্ছা, 13500 টাকা। তো ভাই, আপনার পিছনে কিন্তু আরো একটা জেনারেটর আছে, আমরা এটা দেখবো একটু। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1 কিলো, এটা হচ্ছে একটু বড়। এটা বডিটা বড়। জি জি, বডি বড়। এটাও 1000 ওয়াট লোড দিতে পারবে আর কি। হ্যাঁ, এটাও 4 স্টক, পেট্রোল মোবিল আলাদা। আর এখানে যত জেনারেটর আছে সব কয়টা দিয়ে আপনারা ব্যাটারি চার্জ দিতে পারবেন, এই অপশনটা কিন্তু আছে। ভাই, এটা প্রাইস কত রাখতেছেন? এটা প্রাইস রাখতেছে আপনার হচ্ছে 17500 টাকা। 17500 টাকা। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 1 কিলো জেনারেটর। এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে 1500, ঠিক আছে। এটা আপনার 1 কিলো, এটা খুব হেভি শক্তিশালী। এটা রেট হচ্ছে আপনার 27500 টাকা। 27500 টাকা। ভাই, এটা দেখতে কিন্তু অনেক হেভি, অনেক হেভি ভাই। এটা একজনে পারবে না, এটা আপনার দুইজন উড়াইতে লাগবে। মানে এত ওয়েট? জি জি, অনেক ওয়েট। এটা আপনার 1000 ওয়াট লোড। আর এটা কিন্তু আপনার সবথেকে আপনার রবিন কিন্তু ভাবে অনেকজনে আপনার জাপান কোয়ালিটি বা জাপান কোম্পানি, কিন্তু এটা ফলো হইছে আপনার জাপান কোয়ালিটি আর কি। আচ্ছা, আপনার এইজন্য আপনার জি জি, কিন্তু ভালো কোয়ালিটি। জি জি। তো এটা প্রাইস কত বলেন ভাই? আমরা একটু বলবো। এটা হচ্ছে আপনার 27500 টাকা। যদি কাস্টমার বলে, তাহলে আপনার ওই কথার অনুযায়ী হয়তো আমি একটু ডিসকাউন্ট কম রাখবেন আর কি। তো এটাও কিন্তু আপনারা ব্যাটারি চার্জ দিতে পারবেন। আর এসি ডিসি প্রোটেক্টর আছে, এসির আউটপুট সবই আছে, ভোল্ট মিটার আছে। আচ্ছা ভাই, এরপরে আমরা এটা দেখবো যে এরপরে আপনার 3 কিলো আপনার
3 কিলো হোন্ডা, জি হোন্ডা ব্র্যান্ড। আপনার যে এসি ডিসি সব প্রোটেক্টর আছে, আপনার ওয়ান অফ সুইচ আছে, ঠিক এখান থেকে সবকিছু আপনার এরা মানে ই করতে পারবে। এটা আপনার বাসা বাড়ির জন্য একটা প্লাট বা 2টা ইউনিট এগুলোর জন্য আপনার বেস্ট হবে। আচ্ছা এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? এটা হচ্ছে কি আপনার 3 কিলো মানে 3000 ওয়াট লোড দেওয়া যাবে। আর এটাও কিন্তু আপনারা ব্যাটারি চার্জ দিতে পারবেন। এই দেখুন, এই যে ব্যাটারি চার্জ দেওয়ার অপশন আছে, ফিউজ আছে, সার্কিট ব্রেকার আছে, আর এটা সেলফ স্টার্ট হবে। সেলফ এবং কিকও আছে ভাই, সাইড দিয়ে আপনি কিকও আছে আপনার, ওই পাশে কিক আছে। জি এই যে আপনার সাইড দিয়ে কিক আছে। আচ্ছা টান দিয়েও স্টার্ট দিতে পারবেন। ভাই এটার প্রাইস কত রাখতেছেন 3 কিলো? এটার 3 কিলো রেট হচ্ছে কি আপনার, এটা হচ্ছে কি আপনার বাজার আপ ডাউন করে ভাই, ঠিক আছে? দেখছে গরম পড়লে একটু রেট বাড়তে থাকে, শীতকালে একটু রেট কম থাকে, ওই রেট বাজার অনুযায়ী আর কি রেটটা আপ ডাউন করবে। তো এখন আমরা এখন যে রেট দিচ্ছি 32500 টাকা আপনার 3 কিলো 32500। জি আচ্ছা এরপরে যদি আমরা একটু বড় সাইজ, এরপর হচ্ছে কি আপনার 5 কিলো আছে আপনার 5 কিলো আপনার হোন্ডা কোম্পানি। কত ওয়াট লোড দেওয়া যাবে? এটা হচ্ছে কি আপনার 5 কিলো, জি 5000 ওয়াট আপনার, যেখানে সব ডিটেইলস আছে 220 ভোল্ট সবকিছু দেওয়া আছে। হ্যাঁ এটাও ব্যাটারি, এটা আপনার সেলফ স্টার্ট। এখানে আপনার ব্যাটারি আছে, আপনার দেখেন 6DM 18 আপনার অনেক বড় ব্যাটারি, অনেক বড় ব্যাটারি ব্যাকআপ দেওয়ার জন্য এটা। এটা আপনার সেলফের জন্য আর জি যারা বাসা বাড়ি বা ফ্যাক্টরি আছে তাদের জন্য এগুলো বেস্ট আপনার ভালো হবে। আচ্ছা 5000 ওয়াট লোড দেওয়া যাবে আর কি। ভাই এটার প্রাইস কত রাখতেছেন? এটার প্রাইস নাজমুল ভাই যেহেতু আপনার রমজান মাস, ওই হিসাবে আপনার ভিডিও দেখে আসলে ইনশাআল্লাহ অনেকটা ডিসকাউন্ট করে দেব এটা দেখে আপনার। আচ্ছা ঠিক আছে, তো এটা হচ্ছে আপনার 5 কিলো মডেল আর কি। এই যে মডেল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, তো স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করে আপনারা প্রাইসটা জেনে নেবেন। এই একটা আপনার হোন্ডা আছে আপনার নতুন মডেলের একটা জেনারেটর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কত কিলো ভাই? এটা আপনার 5 কিলো। এটা হচ্ছে আপনার হুন্ডাই ব্র্যান্ড, যেটা আপনার কোরিয়া আর কি বলে, কিন্তু আসলে আপনার অরিজিনাল কোরিয়া না, এটা হচ্ছে আপনার চাইনিজ ব্র্যান্ড। কোরিয়া ভালো বিক্রি করি না, অনেকে দেখা গেছে কোরিয়া বিক্রি করে, বাট এটা কোরিয়ান না। কোরিয়া জাপানি মাল আসেই না, না আসেই না, ঠিক আছে ভাই, কোনো আসে না, কিন্তু এটা অনেকজনে বলে বিক্রি করে। আচ্ছা মানে চাইনিজের মধ্যে আপনার ভালো কোয়ালিটি লো কোয়ালিটি আছে, তো এটা হচ্ছে ভালো কোয়ালিটি। আর যে কোনো মেশিনই কিন্তু আসলে দেখলেই কিন্তু বোঝা যায় যে এটা কোয়ালিটি কেমন। তারপরে অনেক ব্র্যান্ড আছে আপনার, যে টাইগার আছে আপনার, হচ্ছে আপনার ম্যাক্স মানে কম দামের মধ্যে টাইগারটা খুবই জনপ্রিয়। জি ভাই। তো ভাই এটা আপনার এই ধরনের মডেলের কত কিলো আছে আপনার কাছে? এগুলো আপনার 7 কিলো আছে, 750 মডেল আপনার। তারপরে আরেকটা আপনার দেখেন, আপনি একটু ভিডিওটা নিয়ে আসেন। ওই যে আপনার তো যারা ডিজেল জেনারেটর নিতে চায়, ডিজেল ভাই যেটা বললো, ওই যে দেখতে পাচ্ছেন ক্যানোপি, আবার ওই যে ওপেন টাইপ আছে ডিজেল জেনারেটর, এগুলো কিন্তু আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। এই জেনারেটরগুলোর প্রাইসটা আপনারা ফোন দিবেন, তাদেরকে ফোন দিলে তারা কিন্তু আপনাদেরকে এই জেনারেটরগুলোর প্রাইস বিস্তারিত বলে দিবে। জেনারেটরের পাশাপাশি আর কি কি মেশিনারিজ পাবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন পেট্রোল পাম্প আছে, তারপর এই পাশে কিন্তু কিছু পেট্রোল পাম্পের কালেকশন এই যে রাখা আছে, এই যে এই পাশে রাখা আছে, আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে ভাই কত ইঞ্চি থেকে কত ইঞ্চি আছে? এটা 1 ইঞ্চি থেকে শুরু করে আপনার 4 ইঞ্চি পর্যন্ত আছে। 1 ইঞ্চি, তারপর 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি সব ধরনের পেট্রোল পাম্প আছে। তো জেনারেটর পেট্রোল পাম্পের পাশাপাশি কিন্তু আপনারা এই যে মাঠ পাম্পের কালেকশন পাবেন, তারপরে যে সাবমার্সিবলের কালেকশন পাবেন, জেট পাম্পের কালেকশন পাবেন, অন্য যে হার্ডওয়্যারের কালেকশনগুলো আছে, মানে মোটামুটি মেশিনারিজের মোটামুটি সব ধরনের কালেকশনগুলোই তাদের কাছে পাবেন। এক্ষেত্রে আপনাদের যেটা প্রয়োজন আপনারা ফোন দিবেন, তাদেরকে আপনারা ফোন দিলে তারা কিন্তু আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিবে। ওয়ারেন্টির বিষয়টা বলে দিবে। আসলে বড় মালের মানে ওয়ারেন্টি থাকে না, তারপরে কোনো যে সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার মিস্ত্রিতে আমরা সার্ভিস করে দেব এটা। আচ্ছা দেখা যাচ্ছে ওই ব্র্যান্ড ভেদে ওয়ারেন্টিটা কম বেশি হয়। আসলে মানে ভালো কোয়ালিটি যেগুলো মাল এগুলো ডিস্টার্ব হয় না। আচ্ছা ভালো আছে 5-10 বছর এমনিতেই চলবে। ও আচ্ছা ঠিক আছে, তারপরে কিন্তু আপনারা ওয়ারেন্টি সাপোর্ট তাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভাই ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিবেন। ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিচ্ছি, আপনার 192 হোল্ডিং নবপুর ঢাকা, ঠিক নবপুর টাওয়ারের আগে। আচ্ছা 192 নাম্বার রোড। জি। আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে দর্শক, অনেকেই কিন্তু অন্যের ভিডিও ডাউনলোড করে নিজের নামে চালিয়ে দেয়, প্রতারণা করে আর কি। অনলাইন প্রতারণা এখন বর্তমানে খুব বেশি হচ্ছে। যেমন এরকম একটা জেনারেটরের দাম 10,000 টাকা, 15-20,000 টাকা, এটা আপনাদের কাছে অর্ধেক দাম বলবে, অর্ধেক দাম বলে 500-1000 টাকা নিয়ে মোবাইল বন্ধ করে দেয়। তো এই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে যে ব্যক্তিকে ভিডিওতে দেখতেছেন তার সাথে কথা বলে লেনদেন করবেন। সবচেয়ে ভালো হয় দোকানে এসে মালগুলো নিতে পারলে। আর না নিতে পারলে আপনারা বিভিন্ন পন্থা অবলম্বন করবেন, যাতে অনেকে ভাই আবার প্রবাসী যারা আছে তারা দেখা গেছে আপনার একটা শখের জিনিস, বাড়িতে লোক নেই, দেখা গেছে একটা আপনার কন্ডিশনে নিতে যাচ্ছে বা আপনার কুরিয়ারতে নিতে যাচ্ছে,
তো আমার কথা হচ্ছে তাদের উদ্দেশ্য করে বলি যে তারা ভিডিও কলে দেখে তারপরে যাতে লেনদেনটা করে। আচ্ছা, তাহলে ভালো হবে। জি জি ভাই। পাশাপাশি তো আছে আপনার ক্যানোফি যেগুলো আছে, ক্যানোফি আপনার ডিজেল চালিত গ্যাস জেনারেটর, হ্যাঁ গ্যাস জেনারেটর, আবার গ্যাস লাইন যেগুলো আপনার এগুলো হচ্ছে 5 কিলোতে শুরু করে আপনার বড় সব ধরনের আছে, আপনার 200 300 কেভিএ, 200 কেভিএ, আপনার 80 কেভিএ, 100 কেভিএ, সব ধরনের মানে যত টাইপের জেনারেটর আছে সবই দেওয়া যাবে, কারণ এত বড় বড় জেনারেটর তো আর দোকানে এনে দেখানো সম্ভব না। আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা মোবাইল ফোনে ফোন দিবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক, এই ভিডিওতে আপনাদের কিছু জেনারেটরের কালেকশন দেখিয়ে দিলাম। তো এরকম নতুন নতুন মেশিনারিজের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্ত ধন্যবাদ।